वंदेहं श्रीगुरु श्रीयुत पदकमलम श्रीगुरुर्वैष्णवाच श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावदौतं परिजन सहितं श्री श्रीकृष्ण चैतन्य देवं श्री श्री राधा कृष्ण पादन सहगण ललिता श्री विशाखायनितांश अजानुलंबित भुजौ कनकावदातौ संकीर्तनौ कपितरौ कमलायतस्खौ विश्वम्भरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत प्रियकरौ करुणावतारौ गौड़ीय वैष्णव साहित्येर गौड़ीय वैष्णव दर्शनेर निर्यास आमादेर एई बंगीय साहित्येर एक असाधारण संयोजन आमादेर श्री श्री चैतन्य चरितामृत एके सिद्धांत सम्पूर्ण बा तत्त्वमंजुषार रत्न आकर बला चले मध्ययुगेर ज्ञानेर साहित्येर रत्नेर एक असाधारण भाण्डार एक कथाय शुधु भारतवर्षी नय पृथिवीर इतिहासे दुर्लभ एई रत्नेर आलयेर भाण्डार ठाकुर भक्तिविनोद ठाकुर ताई बोलेछिलेन पृथिवीर सकल जाति एक दिन बांगला भाषा के शिखबे शुधुमात्र ए चैतन्य चरितामृत पाठ करार जन्नो कवित्वेर साथे पांडित्य भक्तिर साथे जुक्ति तत्त्वेर संगे तथ्येर एक विस्मयकर समन्वय ताई ए शास्त्र दर्शन शास्त्र हयेओ साहित्येर मर्यादाय समासीन बांगला साहित्य भाण्डारे ए महामूल्य चिंतामणि सदृश रत्न तार रचयिता हलेन श्री श्री कृष्णदास कविराज गोस्वामी प्रभुपाद छिहत्तरखाना ग्रंथेर आकर रेफारेंस एनेछेन तार ए ग्रंथे किन्तु ग्रंथ रचनार पटभूमि कि तिनि केन ए काज्ये व्रती हलेन तार एकटु इतिवृत्त आमादेर सकलेरई जाना दरकार श्री नित्यानंद प्रभुर एक वृत्त छिलेन मेनकेतन रामदास तिनि एसेछिलेन कविराज गोस्वामी प्रभुपादेर बाड़ीते अहोरात्र संकीर्तने निमंत्रण पेये कविराज गोस्वामी नहियाटीर नाम जदिओ करेछेन झामटपुरेर परिचय दिते गिये दूरत्व देड़ क्रोश नहियाटीर प्रसिद्धता छिल बोले तिनि नहियाटीर नाम उल्लेख करेछेन तो निमंत्रण पेये मेनकेतन रामदास एलेन कविराज गोस्वामी प्रभुपादेर बाड़ीते महाप्रेममय तार कलेबर नित्यानंद जय बोले तिनि जे हुंकार दितेन लोकेर चित्त वृत्ति विस्मये अभिभूत हये जेत तो कविराज गोस्वामीर पूजक बाड़ीर विग्रह पूजक गुणार्णव मिश्रेर साथे माझे माझेई मिनिकेतन रामदासेर शास्त्रालोचना हतो तो गुणार्णवके प्रभु मिनिकेतन द्वितीय रोमहर्षण बोलेछिलेन जिनि बलरामके अभिवादन करेननि किन्तु आजके कि हयेछे आजके घटेछे एमन एकटी घटना जे घटनार कारणे आमरा शुधु बांगाली जाति नय शुधु भारतवर्ष नय जे घटनार कारणे सारा पृथिवीर लोक एक महाभाग्येर आमरा एई भाग्येर एमन एकटी जायगाय गिये उन्नीत हयेछि जेखाने एई घटनाटाई तार प्रधान कारण तो छोटो भाई श्यामदासेर साथे मिनकेतन रामदासेर बादानुवाद हय कि निये बादानुवाद हय तिनि चैतन्य महाप्रभुके गौर हरिके पूर्ण विश्वास करतेन श्री भगवान परम ब्रह्म बोले किन्तु नित्यानंद प्रभुर प्रति तार तेमन विश्वास छिल ना ताई आमादेर मिनकेतन रामदास जखन सुनलेन जे नित्यानंद प्रभुर प्रति तार विश्वास नेई अमनि तार क्रुद्ध हये राग हये हातेर बंशीगाना तो भेंगे दिलिनि शुधु ताई नय बोलछेन तुमि कि बोलछो अर्धकुर्कुटीर मतो अर्थात अर्धेक मानो आर अर्धेक मानो ना दुई तनुष एक श्री चैतन्य महाप्रभुर विलासेर तनुई तो श्रीमान नित्यानंद प्रभु श्रीमान नित्यानंद प्रभुई आमार गौर हरिर सकल काज्येर एकजन प्रयोजक सफल प्रयोजक आमार चैतन्य महाप्रभुर एई जे विशाल कर्म यज्ञेर दीक्षा निये जे एलेन एई मत्तभूमिते तार पिछने जे सबचेये बेशी काज करेछेन तार लाइटेर फोकासटी जिनि मेरेछिलेन तिनिई तो प्रभु नित्यानंद जिनि फुलटी जेमन बोटा छाड़ा धारण करा जाए ना फुलेर बोटा भिन्न जेमन फुल धारण करा जाए ना
আমার চৈতন্য মহাপ্রভুকে ধারণ করে আছেন প্রভু নিত্যানন্দ, তিনি শেষশায়ী শঙ্করশন, তিনি ধরণী ধরেন্দ্র। এই কথা বলতে বলতে মিনিকেতন রামদাস চলে গেলেন, কিন্তু তখন আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ সেই কথায় এসে বাধা দিলেন, বলছেন কেন বাদানুবাদ করছো, দুই তনু এক এবং দুই দেহ এক, দুইয়ের কার্য এক, চৈতন্য আর নিত্যানন্দ। বলছেন মিনিকেতন রামদাস ক্রুদ্ধ হয়ে বংশী ভাঙ্গি চলে গেলেন, কিন্তু কবিরাজ গোস্বামী তার চৈতন্য চরিতামৃতে লিখলেন মোর ভ্রাতার তৎকালে হইল সর্বনাশ। কি সর্বনাশ হয়েছিলেন তা তিনি উল্লেখ করেননি, যেহেতু তাতে তার রসভঙ্গ হবে, কিন্তু আমাদের পূর্বতন আচার্যবর্গ অনেকেই মনে করছেন তার ভক্তিই তখন তার বিলুপ্ত হয়ে গিয়েছিল। তো একটি বস্তুর একাংশ মানি অন্যকে নাম মেনে এই সূত্ররূপে আমার গভীর রজনীতে যখন নিদ্রা গেলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ, তখন সুবলিত প্রকাণ্ড দেহ তিনি নিত্যানন্দ প্রভু এসে দর্শন দিলেন, বদনের সম্মুখে দাঁড়ালেন, বলছেন অয়ে অয়ে কৃষ্ণদাস, না করি শোভায় বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়। শুধু তাই নয়, তিনি অঙ্গুলি দিয়ে নির্দেশ করে ওদিকে দেখাই দিলেন, অর্থাৎ তুমি বৃন্দাবনে চলে যাও। তো হাত ইশারায় প্রভু নিত্যানন্দ বৃন্দাবনে দেখালেন, প্রভু নিত্যানন্দের কৃপার আদেশে বৃন্দাবনে তৎক্ষণাৎ চলে এলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ। তিনি নিজে লিখলেন প্রভু নিত্যানন্দের কৃপায় পাইনু বৃন্দাবন ধাম, পাইনু রূপ সনাতন রঘুনাথ চরণাশ্রয়, পাইনু গোবিন্দ মদন গোপাল চরণাশ্রয়। সেই বৃন্দাবনে গিয়ে তখন তিনি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলেন এবং আচার্যপাদদের সঙ্গ করতে করতে তিনি বহু গ্রন্থ ছোট রচনা করলেন। শুধু তাই নয়, তিনি বিল্লমঙ্গল ঠাকুরের কৃত শ্রীকৃষ্ণকণামৃতের সারঙ্গ রঙ্গতা যখন লিখলেন তখন বৃন্দাবনে এক মহা আলোড়ন হয়ে গেল। পণ্ডিত মণ্ডলী, বৈষ্ণবীয় জগতের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পণ্ডিতগণ যখন এই টিকা পড়লেন, তখন শ্রীমতী রাধা ঠাকুরানীর রাধাষ্টক যখন লিখলেন, তখন রঘুনাথ দাস গোস্বামী, রূপ গোস্বামী প্রভুপাদ এবং চৈতন্য প্রভুর অন্তরঙ্গ পার্শ্বদগণ প্রেমে ভাবে আপ্লুত হয়ে কবিরাজ গোস্বামীর কাছে এলেন। নিজে লিখলেন ভাইকে ভৎসিনু মুই লইয়ে এই গুণ, সেই রাত্রে প্রভু মোরে দিল দর্শন, বৃন্দাবনের বৈষ্ণবগণ নিত্য শ্রবণ করতেন চৈতন্য মঙ্গল। এখন যে গ্রন্থখানা আমরা চৈতন্য ভাগবত বলে পাচ্ছি আমাদের নয়নের সম্মুখে, সেটি সেই গ্রন্থখানা চৈতন্য ভাগবত তৎকালে নাম হয়নি, পরবর্তীকালে আচার্যপাদগণ বৃন্দাবনে বসে তার নাম দেন চৈতন্য ভাগবত, কিন্তু এর পূর্বে তার নাম ছিল শ্রী চৈতন্য মঙ্গল। এটি আমাদের আমাদের বঙ্গীয় সাহিত্য কাননের কলকণ্ঠ ককিল বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেছেন, যার মাতা ভুবন বিখ্যাতা আমাদের চৈতন্য প্রভুর মহাকৃপা প্রাপ্তা নারায়ণী। মায়ের কাছে তিনি অনেক লীলা শুনেছিলেন এবং বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল তখন রচনা করে আচার্য পাদগণ তখন সিধাম বৃন্দাবনে বসে বৃক্ষকুঞ্জে রাধাকুণ্ড তীরে গোবর্ধন তটে এই চৈতন্য মঙ্গল আস্বাদন করে তাদের প্রাণ রক্ষা করতেন। মনেরও স্মরণ ও প্রাণ, মধুর মধুর নাম, প্রাণকে বাঁচাবার জন্য তাদের তখন আহরিয়ে ছিল, আস্বাদনের বস্তুই ছিল চৈতন্য মঙ্গল। কিন্তু ঘটনাটা কখন ঘটল, যখন আমার গৌরহরি লীলা কলেবর দেহ ত্যাগ করলেন, যখন সধামে চলে গেলেন, তখন পাগলের মতো রঘুনাথ দাস গোস্বামী, যিনি দীর্ঘদিন পুরীর কাছে ছিলেন স্বরূপ দামোদরের রঘু বলে পরিচিত হয়ে, সব কিছু ত্যাগ করে রঘুনাথ যখন গিয়েছিলেন পুরীধামে প্রভুর পদে, গোবর্ধন দাসের পুত্র হিরণ্য গোবর্ধন দাস, গোবর্ধন দাসের পুত্র এই রঘুনাথ দাস গোস্বামী সবাইকে প্রভু বৃন্দাবন পাঠালেন, কিন্তু প্রভুর একটি হাত ইশারা, তার একটি চরণ ফেলা কোনো কারণ ছাড়া কোনো কার্য ছাড়া ঘটেনি। আমার গৌর লীলার সর্বত্র যখন আমরা একটা বিশাল পর্যালোচনায় গবেষণায় যাই, তখন দেখি সুদূর প্রসারী তার সেই সুপরিকল্পিত আমার গৌরের
এই রাধা গোবিন্দকে এই ভজনকে জগতে প্রচার করার জন্য দুর্দমনীয় মানসিকতা। তাই তিনি রঘুনাথ দাসকে কিন্তু বৃন্দাবনে পাঠালেন না, তিনি কি করলেন সঙ্গে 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 তার পরম প্রিয় ভক্ত নিজের অভিন্ন কলেবর সম স্বরূপকে ডাকলেন, বলছেন স্বরূপ এই রঘুকে তোমাকে আমি দান করে দিলাম, তোমাকে এই রঘু তোমারই হয়ে থাকবে, আর আমার গণের মধ্যে তিনজন রঘুনাথ এই রঘুনাথ দাস স্বরূপের রঘু বলে পরিচিত হবে। তো দীর্ঘ দিন পুরীধামে ছিলেন, দীর্ঘ বছরগুলো কাটিয়েছেন প্রভুর সাথে, প্রভুর অন্তরঙ্গ লীলাগুলো দর্শন করেছেন ভাগ্যবান এই রঘুনাথ দাস গোস্বামী প্রভুপাদ। শুধু তাই নয়, গম্ভীরার কক্ষে যখন ছিলেন দীর্ঘ দ্বাদশ বৎসর, শেষ দ্বাদশ বৎসর প্রভুর লীলা হলো তিন ভাগে ভাগ করা। একটি হলো তার গার্হস্থ্য লীলা যেটি শ্রীধাম নবদ্বীপ ধামে, ছয় বৎসর তার উত্তর পশ্চিম বিভিন্ন দেশ পর্যটন, এটি হলো তার মধ্যলীলা এবং গমনাগমন লীলা, এবং শেষ ১৮ বৎসরের যে শেষ দ্বাদশ বৎসর এটি হলো তার পূর্ণতম লীলা। যেমন ভগবান শ্রীকৃষ্ণের তিনটি লীলা পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম, ঠিক তদ্রূপ যেহেতু কৃষ্ণই গৌরবে এসেছেন তারও লীলার তিনটি ভাগ পূর্ণ, পূর্ণতর আর পূর্ণতম। এই শেষ দ্বাদশ বৎসর গম্ভীরায় হলো পূর্ণতম, যেখানে ল্যাবরেটরি এই দীর্ঘ জীবন যে তার পার্ষদ এবং নিত্যানন্দ প্রভুকে দিয়ে তিনি যে প্রেম মহাপ্রেমের বাণী ধর্ম অর্থ কাম মোক্ষকে ছাড়িয়ে যে পঞ্চম পুরুষার্থ বেদাতীত যে মহাপ্রেমের বাণী তিনি নিয়ে এসেছিলেন, এটি প্রচারের কার্য শেষ হয়ে গেলে সেটি তিনি যেমন গবেষণাগারে পরীক্ষায় বসে সেই থিওরিটা তিনি সেই শেষ দ্বাদশ বৎসর গম্ভীরার কক্ষে বসে, যার একমাত্র দ্রষ্টা ছিলেন আমাদের রামানন্দ রসিক ভক্ত প্রেম সাগরের রসিক ডুবুরি রামানন্দ রায়, যার দর্শক ছিলেন স্বরূপ দামোদর, এই স্বরূপ দামোদরের কাছে আবার প্রভুর এই অন্তরঙ্গ গভীর রজনীর গম্ভীরা লীলা তো রঘুনাথ শ্রবণ করতেন। তাই প্রভুর অবর্তমানে যখন পুরীধামে তিনি আর থাকতে পারলেন না, ভৃগুপাত অর্থাৎ গোবর্ধন তট থেকে পতিত হয়ে প্রাণত্যাগের বাসনায় যখন বৃন্দাবনে এলেন, তখন জড়ায় ধরলেন রূপ আর সনাতন, তোমাহেন রত্নকে আমরা কেন ছেড়ে দেব, পৃথিবীকে কেন বঞ্চিত করবে, প্রভুর গম্ভীরা লীলা শোনাও, সেখানে রয়েছে পূর্ণতম লীলা, শেষ দ্বাদশ বৎসরের লীলা তার তো তুমি ভাণ্ডার, তোমার হৃদয়ে রয়েছে সব লীলা। তখন ভাগ্যবান আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ এই রঘুনাথ দাস গোস্বামী প্রভুপাদের কাছে, প্রভুপাদের আমাদের চৈতন্য মহাপ্রভুর সেই শেষ পূর্ণতম গম্ভীরা লীলাটি শ্রবণ করেছিলেন, যার জন্য শ্রীধাম বৃন্দাবনের গোস্বামীপাদগণ তারা এসেছিলেন কবিরাজ গোস্বামীর কাছে বিনীতভাবে প্রভুর শেষ লীলা শুনিতে বড় বাসনা জাগে। যে লীলা লিপিবদ্ধ হয়নি সেই লীলাটা আমরা শ্রবণ করব, চৈতন্য ভাগবতের এবং বৃন্দাবন দাস ঠাকুরের মহিমা কীর্তনে মুখরিত চৈতন্য চরিতামৃত গ্রন্থখানা যেখানেই সুযোগ পেয়েছেন সেখানেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুপাদ ওই চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুরের মহিমা কীর্তন করেছেন। আরও বলেছেন, আমি যে লিপিবদ্ধ করলাম এটি সেই বৃন্দাবন দাস ঠাকুরের কৃপা, আমার নিজস্ব কিছু নয়, রঘুনাথ দাস গোস্বামীর কৃপা, রূপ গোস্বামীর প্রভু কৃপা। তিনি যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন নাইট উপাধি পেয়েছিলেন তখন তিনি তার উত্তর দিতে গিয়ে বলেছিলেন, এই যে পুরস্কার আমাকে দিয়েছে বিশ্বসভা, বিশ্বের পণ্ডিত মণ্ডলী, আমি মনে প্রাণে জানি এবং আমি বলতে চাই যে আমি নিচে নিজের কোনো ধন কোনো কৃতিত্ব আমার নিজের মহিমা তাতে কিছুই নেই, যুগ যুগ ধরে ভারতীয় আর্য ঋষিগণ যে ধ্যানন যে মনন যে চিন্তন করেছেন আমি তার সুরে ছন্দে একটু রূপ দিয়েছি মাত্র।
তাদের সেই মননের ফসলটিকে আমি আমার কাব্যে বন্দী করেছি মাত্র, আমার নিজস্ব তো তাতে কিছু নেই। আর কবিরাজ গোস্বামী প্রভুপাদ বিনীতভাবে চৈতন্য চরিতামৃতে বারবার বলেছেন, ওরে মূঢ় লোক শুনো চৈতন্য মঙ্গল, চৈতন্যের মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিদায় যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। চৈতন্য মঙ্গল যদি শুনে পাষণ্ডী যবন, সেহ মহামহাবৈষ্ণব হয় ততক্ষণ। বলছে সময় আর লাগে না। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার পূর্বতন আচার্যপাদ বৃন্দাবন দাস ঠাকুরের গুণ মহিমা কীর্তনে মুখরিত, অলঙ্কার রূপে যেন বদনখানা তার ঝলমল করছে। বলছেন দেখুন দুজনারই কিন্তু কৃপার জনকে, দুজনকেই কে কৃপে চৈতন্য লীলা লিখবার জন্য বলুন তো। কেন বৃন্দাবন দাস ঠাকুরের গুরুদেব সাক্ষাৎ আমাদের নিত্যানন্দ প্রভু নিজে লিখেছেন চৈতন্য ভাগবতে, আমি তার শেষ ভৃত্য। আমাকে মন্ত্র দীক্ষা দেওয়ার পরে নিত্যানন্দ প্রভু আর কাউকে মন্ত্র দেননি, এটি বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন। আর এখানে কবিরাজ গোস্বামী তাকে তো স্বপ্নে আদেশ করেছেন নিত্যানন্দ প্রভু, ওরে যাও বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়, অয় কৃষ্ণদাস না করিস হয় বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়। তাহলে এই যে শেষ অনন্ত বদনে যশ কীর্তন গিয়ে তার হৃদয় এখনো পূর্ণ হয় না, অনন্ত বদনে তিনি কীর্তন করছেন, তিনি অনন্তদেব। অনন্তদেব একটি মস্তকে তার অনন্ত কোটি ব্রহ্মাণ্ড একটি সরিষার মতো নৃত্য করছে, আর নিশিদিন তিনি এই যশ মহিমা কীর্তনে রত অনন্তদেব, এই তার সেবা। চতুর্দশ অধ্যায় তৃতীয় শ্লোকে শ্রীমৎ ভাগবতে ব্রহ্মা বলেছিলেন, হে অজিত জ্ঞান কর্ম দিয়ে তোমাকে কতটুকু আমি দেখেছি, তুমি অজিত, কেউ তোমাকে জয় করতে পারে না, কোনোভাবে নয়, কোনো রূপে নয়, তুমি অজিত সর্বত্র। জ্ঞানে যশে সৌভাগ্যে বৈরাগ্যে বিদ্যায় তুমি অজিত, তোমার তুল্য কেহ নেই। কিন্তু ব্রহ্মা বলছেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা সিধাম বৃন্দাবনে গিয়ে স্তুতিতে বলছেন তৃতীয় শ্লোকে, বলছেন হে অজিত এখানে এসে দেখলাম তোমাকে সহজেই জিতে নিল তারা। অজিত যিনি তাকে জিতে নিল কারা? এই ব্রজবাসীগণ। কেমন করে নিল? বলছেন স্থান স্থিতা সজ্জন সকাছে সন্মুখরিতাং সজ্জন মুখ নিঃসৃত তনুবাং মনোবহি নমন্ত এব সে জীবন্তি। যেজন জীবন ধারণ করে না শুনে বাঁচে না, কি সজ্জন মুখে সাধু মুখে তোমার যশ কীর্তন। এমন যে তুমি অজিত, সে তুমি তার কাছে সহজেই জিত হয়ে যাও, তোমাকে জিতে নিয়ে যায় তারা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনিও গীতায় বলেছিলেন যে আমি আমাকে যে একবার কায় প্রাণ মন বাক্যে যে আমাকে একবার ডাকে ভজনা করে, আমাকে যে ডাকে, বলছেন যে সে ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা অনন্য চিন্তয়ন্তং যে যথামাং তৎপর্যুপাসতে। শুধু তাই নয়, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা অপিচেত সুদুরাচার ভজতে মামন্যাভাগ। অতিবড় দুরাচারী, দুরাচারী পর আবার সুদুরাচারী বলছেন, সুদুরাচারী ভজতে মামন্যাভাগ। সাধুরেব সমন্তব্য, তাহাকে আমি সাধু বলিলাম, আমি বলিলাম, আমি মন্তব্য করলাম সে সাধু। কেন? সম্যক ব্যবসায়িত হি য, তার ব্যবসায়িত্বিকা বুদ্ধি তো স্থির হয়েছে। আমি যে অনাদির আদি, আমি যে সর্বকারণের কারণম, আমি যে রসময় তত্ত্ব, এই জ্ঞানটি যদি তার একবার স্থির হয়ে আমার চরণের পানে তাকায় তাহলে কি হয়? বলছেন ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা, অতি ত্বরায় সে সাধু হয়। এখানে কিন্তু বর্তমানকালের ক্রিয়াপদ দিয়েছেন ভবতি, হওয়া উচিত ছিল ত্বরায় সে সাধু হইবে,
কিন্তু জগৎগুরু ভগবান কৃষ্ণ সেখানে হইবে বলতে রাজি নন। সাধু হওয়ার সময়টুকু তার এতই কম যে তিনি বর্তমান কালের ক্রিয়াপদ দিয়েছেন, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা, তরাই সে সাধু হয়। যেমন এখানে বলছেন যে চৈতন্য ভাগবত শুনে, চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী জবন সেহ মহা মহা বৈষ্ণব হবে, সেইক্ষণ তৎক্ষণাৎ সে সাধু হয়ে যাবে যদি কেহ শ্রবণ করে। তো এখানেও বলছেন সাধু হলে কি হবে, আমরা সাধু কেন হব, সাধু হয়ে আমাদের লাভ কি? যদি লাভের কথা শোনা যায় তবে তো আমরা একটা কাজ করতে চাই, লাভ না পেলে আমরা সেখানে যাব কেন? ভগবান কৃষ্ণ লাভ বলতে ভুল করেননি, বলছেন হ্যাঁ লাভ আছে, শুধু ধর্মাত্মা হয় পরমাত্মা আত্মাটি তার ধার্মিক হয়ে গেলে কি হবে, বলছেন সশস শান্তি নিগচ্ছতি, শাশ্বত শান্তির সাগরে নিগচ্ছতি, সে ডুবিয়াই থাকিবে। শাশ্বত শান্তি, সশস শান্তি নিগচ্ছতি, শাশ্বত শান্তির সাগরে নিরন্তর সে ডুবিয়া থাকিবে। হে কুন্তেয়, কুন্তী পুত্র জেনে রাখো নমে ভক্ত, এটিও তো একটা কথা, লাভের কথা, বিনাশ নেই, এই সর্বত্রই তো ভয়ের কথা, একটা ভয়ের জগতে আমরা বাস করছি। ভগবান শ্রীকৃষ্ণ অভয় দিয়ে তার তর্জনীর নিচে আমাদের ডেকে এনে বলছেন এখানে এসো, আমার নয়নের মানে তাকাও, আমার কথা শোনো, এখানেই তুমি অভয় পাবে, আর কোথাও তুমি অভয় পাবে না। বলছেন তার আমারও বিনাশ নেই, আমার ভক্তের বিনাশ হবে কি করে, আমি কাদের নিয়ে থাকব, ভক্ত নিয়েই তো আমার সংসার, ভক্ত নিয়েই তো আমার পরিবার, ভক্তের হৃদয়ে অনেক কিছু শাস্ত্রে আছে, সেটি হলো ভাণ্ডারে ভাণ্ডারে, শাস্ত্র হলো ভাণ্ডার, রসের ভাণ্ডার, জ্ঞানের ভাণ্ডার, তত্ত্বের ভাণ্ডার, কিন্তু এই রসগুণ জ্ঞানগুণ যখন ভক্তের হৃদয়ে এসে যখন পরিপাক হয়, ভক্ত যখন হৃদয় মন্দিরে শ্রী ভগবানকে নিয়ে থাকেন, তখন তাকে বলা হয় কি না, সেখানে ক্ষুধা মেটবার জায়গা। ওই জ্ঞান শাস্ত্র জ্ঞান থেকে ভক্ত সঙ্গ থেকে যে জ্ঞান আহরিত হলো সেটি ভক্তের হৃদয়ে গিয়ে পরিপাক হলো, সেখানে কি আছে, প্রচুর আমার তৃপ্তিদায়ক খাবার আছে। যেমন ভাণ্ডার ঘরে গেলে ক্ষুধার্ত ব্যক্তি তৃপ্তি পাবে না, তাকে যেতে হবে রান্নাঘরে, ঠিক তদ্রূপ এই শাস্ত্র, ভক্তজন, সাধু কথা, সৎ কথা ভক্তের হৃদয়ে গিয়ে আরো বেশি। তাই কৃষ্ণকে বলা হয়েছে মুনিজন মানস হংস লীলাসুক, ঠাকুর বিল্বমঙ্গল কৃষ্ণকে বলছেন মুনিজন মানস হংস, হংস যেমন স্বচ্ছ নির্মল সরোবরে মনের আনন্দে বিলাস করে, কেলুই করে, পাখা তুলে নৃত্য করে, সেখানে কোনো ভয় নেই, ভীতি নেই, পরমানন্দে তার নিজের বিচরণের ক্ষেত্রে সে পরমানন্দে নিজেকে যেমন মেলে ধরে, ঠিক তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে প্রকাশিত হলে হবে কি, ভক্তের হৃদয় হলো তার প্রকাশের উত্তম একটি সরোবর, হংসরূপে যেখানে তিনি নিত্য বিলাস করে, নিত্য লীলা করেন, নিত্য কেলি করেন। তো যাই হোক, তো আমাদের চৈতন্য লীলার শেষ রঘুনাথ দাস গোস্বামী প্রভুপদের মুখে শুনে বৃন্দাবনের বৈষ্ণবগণ পাগল হয়ে গেল, উন্মাদ হয়ে গেল। রামানন্দ রায়ের সঙ্গে রূপের বহুবার দেখা হয়েছে, তাই রূপ গোস্বামী প্রভুপদ রামানন্দ রায়ের কাছে বিদ্যানগরের সেই গোদাবরী তটের সব সংবাদ পেয়েছেন রূপের কাছে। এসব শুনে ব্রজবাসী মুখ্য ভক্তগণ তারা এটি লিপিবদ্ধ আমাদের জন্য তাদের প্রাণ কেঁদেছিল, তারা তো শ্রবণ করেছেন, কিন্তু কেন তাদের এত আকুলতা হলো, আকুলতা হলো আমরা কি নিয়ে বাজব, আমাদের বাজবার জন্য একটি সুন্দর কানন দিতে চেয়েছেন, একটি রমণীয় ভূমি ক্ষেত্র, যে ক্ষেত্রে জীব একবার বিচরিত হলে আস্বাদনের সবকটি দ্বার খুলে যাবে। কেন গৌর লীলার এই পূর্ণতম লীলা, যেটি গম্ভীরা লীলা, এই আস্বাদন করলে শ্রী রাধা গোবিন্দ ব্রজতত্ত্ব হৃদয়ঙ্গম হবে। তো লেখনী ধরবার জন্য প্রেরণা দিয়েছিলেন কবিরাজ গোস্বামী, তাদের একটু সংক্ষিপ্ত নাম দিয়েছেন, অদ্বৈত প্রভুর শিষ্য শিবানন্দ চক্রবর্তী, শ্রী কাশীশ্বর ব্রহ্মচারী, ইনি ঈশ্বর পরিশিষ্য, গোবিন্দ গোস্বামী রূপ গোস্বামীর সঙ্গী যাদবাচার্য, শ্রী ভূগর্ভ গোস্বামী যিনি
লোকনাথ গোস্বামীকে নিয়ে প্রথম বৃন্দাবনে গিয়েছিলেন। তার শিষ্য গোবিন্দ বৃন্দাবনবাসী, তার শিষ্য গোবিন্দ পূজক, গীত গোবিন্দের যিনি টিকা লিখেছিলেন সেই চৈতন্য দাস, আমাদের শ্রী চৈতন্য দাস রামদাস কবিকর্ণপুর শিবানন্দের তিন পুত্র, এই চৈতন্য দাস আমাদের টিকাও লিখেছেন, তিনিও একজন কবি ছিল। আর সকলের শেষে বলছেন, সকলের অগ্রভাগে যিনি ছিলেন তিনি হরিদাস পণ্ডিত, তিনি শ্রী বৃন্দাবনের গোবিন্দ মন্দিরের আদি সেবাদাক্য। সকলের অগ্রভাগে রাধা কৃষ্ণ লীলামৃত সদা সর্বদা যারা পান করেন, শেষ লীলা শুনিতে সবার হইল আকুলিত মন। মোরে আজ্ঞা করিলা সবে করুণা করিয়া, তা সবার বলে লিখি আমি নির্লজ্জ হইয়া, তথাপিও আমি লিখবার সাহস পেলাম না। সকল বৈষ্ণবদের সঙ্গে করে অগ্রবর্তী হরিদাস পণ্ডিতকে নিয়ে যখন আমি মদন গোপালে গেলাম আজ্ঞা মাগিবারে, যখন আমি তার চরণে প্রণত হলাম তখন মদন গোপালের কণ্ঠ থেকে মালা খসে পড়ে গেল। আজ্ঞা মালা পাইয়া আমার হইল আনন্দ, গোবিন্দ পূজক এনে সেই মালা আমার গলায় পরিয়ে দিল। চতুর্দিকে ভক্তগণ তখন গোবিন্দ নামের ধ্বনি করছেন। আজ্ঞা মালা পাইয়া আমার হইল আনন্দ, সেখানে করিনি আমি গ্রন্থের আরম্ভ। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যাহা হইতে পাইনু রূপ সনাতন আশ্রয়, যাহা হইতে পাইনু রঘুনাথ মহাশয়, যাহা হইতে পাইনু স্বরূপের আশ্রয়, সনাতনের কৃপায় পাইনু ভক্তির সিদ্ধান্ত, শ্রীরূপের কৃপায় পাইনু ভক্তির অসপ্রান্ত। জয় জয় নিত্যানন্দ চরণারবিন্দ, যাহা হইতে পাইলাম বৃন্দাবনের শ্রীরাধা গোবিন্দ। একটা একটু